नमस्कार, लार्निंग मोडर पक्ष आओ एक नतून भिडियोते सबा के स्वागत जानाई। सीभियस चॉइस बोईटी थेके आमरा जे प्रैक्टिस सेट करछिलाम, तो आजकेर एटा 5 नम्बर सेट एबं एटा आमादेर लास्ट प्रैक्टिस सेट एई बोईटी थेके। तो चलो देखा जाक आजके सेटे प्रथम प्रश्न। क्वेश्चन नम्बर 1, इन लुसि पोएम्स वार्ड्सवर्थ एक्सप्रेसेस हिज लाभ फर एंड ग्रीफ एट द डेथ अफ नेचर लुसि डरोथी, ना कि अल अफ दिस। तो सठिक उत्तर है लुसि, लुसि डेथे कवितार दुख प्रकाश कर। नेक्स्ट क्वेश्चन नम्बर 2, सी डुएल्ट अमंग द अनप्रोडेंट वेज डेस्क्राइब द लाभ द पोएट्स लाभ फर लुसि द प्लेस वेयर लुसि लिव द लाइफ एंड डेथ अफ लुसि ना कि द पोएट्स ग्रीफ एट द लस अफ लुसि। तो सठिक उत्तर है ऑप्शन नम्बर सी, द लाइफ एंड डेथ अफ लुसि। नेक्स्ट क्वेश्चन नम्बर 3, 3 years ही ग्रीव इन सन एंड सावर वॉज कम्पोज नियर फरेस्ट अफ आर्डेन हार्ट्स फरेस्ट फरेस्ट इन इटाली ना कि लेक डिस्ट्रिक्ट। सठिक उत्तर है ऑप्शन नम्बर बी, हार्ट्स फरेस्ट। नेक्स्ट क्वेश्चन नम्बर 4, एंड डाइन टू इज द लास्ट ग्रीन फील्ड दैट लुसिस आई सर्वेड। हेयर द वर्ड लास्ट हिंट्स एट लुसिस डेथ द पोएट्स रिजॉल्व नॉट टू गो अबाउट अगेन द पोएट्स लास्ट विश टू वॉच द ग्रीन फील्ड्स ऑफ इंग्लैंड ना कि ऑल ऑफ दिस। तो क्वेश्चन नम्बर 4 ए सठिक उत्तर है ऑप्शन नम्बर ए, लुसिस डेथ। नेक्स्ट क्वेश्चन नम्बर 5, कोल्ड्रिज डिस्क्राइब्ड ए स्लम्बर डिड माई स्पिरिट सील एज माइनर एलिजी सबलाइम एपिटाफ ग्रेट एलिजी ना कि ग्रैंड रिक्वेम। तो सठिक उत्तर एखे कि सठिक उत्तर जाए ऑप्शन नम्बर बी, सबलाइम एपिटाफ। नेक्स्ट क्वेश्चन नम्बर 6, आई टू हर कॉटेज बेंड माई वे हेयर द वर्ड बेंड मीन्स फाउंड फॉलोड लॉस्ट ना कि डाइवर्टेड। तो सठिक उत्तर जाए एखे ऑप्शन नम्बर बी, फॉलोड। नेक्स्ट क्वेश्चन नम्बर 7, व्हाट ऑफ इमेज इज फाउंड इन द लाइन और हियर ओल्ड ट्राइटन ब्लो हिज ब्रेडेड हॉर्न, एखे कौन इमेजा व्यवहार कर ऑडिटोरि विजुअल टैक्चुअल ना कि सिनथेटिक। सठिक उत्तर है ऑडिटोरि, ऑप्शन नम्बर ए हो जाए सठिक उत्तर। नेक्स्ट क्वेश्चन नम्बर 8, ओड टू वेस्ट विंड हैज बीन कम्पोज इन बैलेड मीटर टार्जरिमा हिरोइक कपलेट ना कि नान अफ द अबव। तो सठिक उत्तर एखे कि हो जाए ऑप्शन नम्बर बी, टार्जरिमाते ओड टू द वेस्ट विंड कम्पोज रही है। नेक्स्ट क्वेश्चन नम्बर 9, मेक्स फेंट विथ टू मच स्वीट डोज हेवी विंड सीड हेयर डोज हेवी विंड सीड्स रेफर टू विंड द स्काय लग द सेंट ऑफ द रोज ना कि ग्लोरम। तो सठिक उत्तर एखे हो जाए ऑप्शन नम्बर ए, विंड। नेक्स्ट क्वेश्चन नम्बर 10, ह्वाट इज द प्लेंटिव एंथेम मेन्शन इन द पोएम ओड टू नाइटिंगेल। ओड टू नाइटिंगेल प्लेंटिव एंथेम एंथेम कोनटाके बला हयेछे, द मेलानकोली सॉन्ग अफ द नाइटिंगेल जयफुल सॉन्ग प्लेंटिव म्यूजिक ना कि नान अफ द अबव। तो 10 सठिक उत्तर जाबे ऑप्शन नम्बर ए, द मेलानकोली सॉन्ग अफ द नाइटिंगेल। नेक्स्ट क्वेश्चन नम्बर 11, नेम अफ अ फ्लावर फाउंड इन द सेकेंड स्टैंडार्ड अफ द पोएम टू अटम पपी जैसमिन रोज ना कि भायोलेट। तो एखे सठिक उत्तर क्या जाए, एखे सठिक उत्तर जाए ऑप्शन नम्बर ए, पपी। हमें पपी नामे एक फुलर उल्लेख पाई ओड टू अटम कवित। नेक्स्ट क्वेश्चन नम्बर 12, यूलिसिस कन्फेसेस दैट ही हैज बीन मेड वीक बाय किसर द्वारा उन्नी दुरबल हो गए, ये आगे करी टाइम एंड फेट। नेक्स्ट क्वेश्चन नम्बर 13, द फीचर अफ आ ड्रामेटिक मोनोलग एज फाउंड इन द लास्ट राइट टूगेदार इज और आर ड्रामेटिक बिगिनिंग क्रिटिकल मोमेंट इन द स्पीकार्स लाइफ व्वेन ही ओपेन्स हिज हार्ट साइकोलॉजिकल ट्रिटमेंट अफ द कैरेक्टर ना कि अल अफ दिस। तो सठिक उत्तर जाए ऑप्शन नम्बर डी, अल अफ दिस। एग् सब कुछ ही देखते पा, ड्रामेटिक बिगिनिंग क्रिटिकल मोमेंट इन द स्पीकार्स लाइफ व्वेन ही ओपेन्स हिज हार्ट साइकोलॉजिकल ट्रिटमेंट अफ द कैरेक्टर। नेक्स्ट क्वेश्चन नम्बर 14, इन द डार्कलिंग थर्स वी फाइंड हार्डी टेकिंग अ जार्नी फ्रॉम ऑप्टिमिज्म टू पेसिमिज्म पेसिमिज्म टू ऑप्टिमिज्म ऑप्टिमिज्म टू निहिलिज्म ना कि निहिलिज्म टू पेसिमिज्म। तो सठिक उत्तर जाए ऑप्शन नम्बर बी, पेसिमिज्म टू ऑप्टिमिज्म, हताशा थेके आशावादेर दिके जाच्छे। नेक्स्ट क्वेश्चन नम्बर 15, हाउ मेनी स्वान वेयर देयर ऑन द वाटर अफ कुली लेक व्वेन द पोएट फर्स्ट विजिटेड देयर, ওখানে কতগুলো সোয়ান ছিল। 15 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর বি, 59। নেক্সট কোয়েশ্চেন নম্বর 16, Who does the dead soldier in strange meeting say he is? Cousin of the poet soldier, the enemy killed by the poet soldier, the brother of the poet soldier, na ki a famous war general. To sathik ho jabe option number B, the enemy killed by the poet soldier. Option number B ho jabe sathik uttor. Next question number 17, when the poet says of the forest ferny floor, what type of figurative language is used here? এখানে সঠিক উত্তর হবে alliteration, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 18, অ্যাজ টোনি সেজ থিং অর থিংস দ্যাট মেক জার্নি শর্ট ইজ আর উইলিং মাইন্ড স্টাউট হর্সেস রিওয়ার্ড নাকি বোথ এ অ্যান্ড বি। কোয়েশ্চেন নাম্বার 18 এ সঠিক উত্তর হয়ে যাবে স্টাউট হর্সেস। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, টোনি মিসগাইডেড হেস্টিংস অ্যান্ড মার্লো ফর প্লেয়িং আ প্র্যাকটিক্যাল জোক অন দেম টেকিং রিভেঞ্জ এগেন্স্ট দ্য ওল্ড
ग्रुम्बल्टोनियन, मिस्टर हार्डकैसल, ना कि एम्ब्रेसिंग हिज मदर, ना कि नन ऑफ दिस। तो सठिक उत्तर जो ऑप्शन नंबर बी, टेकिंग रिवेंज अगेंस्ट द ओल्ड ग्रुम्बल्टोनियन टेनियन मिस्टर हार्डकैसल। नेक्स्ट क्वेश्चन नंबर 20, आर्म्स एंड द मैन एक्सटॉल्स वर्जिल्स कॉन्सेप्ट ऑफ हीरोइज्म, प्रेजेस शेक्सपियर्स कॉन्सेप्ट ऑफ लव, थ्रोज बार्लेस्क्यू ऑन वर्जिल्स कॉन्सेप्ट ऑफ हीरोइज्म, ना कि अंडरस्कोर शेक्सपियर्स कॉन्सेप्ट ऑफ लव। तो सठिक उत्तर जो क्वेश्चन नंबर 20 ऑप्शन नंबर सी हो जाए सठिक उत्तर, थ्रोज बार्लेस्क्यू ऑन वर्जिल्स कॉन्सेप्ट ऑफ हीरोइज्म। नेक्स्ट क्वेश्चन नंबर 21, आर्म्स एंड द मैन मे बी कॉल्ड अ ड्रामा ऑफ एक्सटर्नल कॉन्फ्लिक्ट आइडियाज, ना कि रोमांस एंड लव, ना कि हीरोइज्म। तो एखे सठिक उत्तर की हो जाए 21 ही सठिक उत्तर हो जाए ऑप्शन नंबर बी आइडियाज, आर्म्स एंड द मैन मे बी कॉल्ड ए ड्रामा ऑफ आइडियाज। नेक्स्ट क्वेश्चन नंबर 22, द नेम ऑफ द जज इन द कोर्ट वेयर फेल्डर अंडरगोज द ट्रायल इज, ওই জাজের নাম কি ছিল? জাজের নাম ছিল জাস্টিস ফ্লয়েড। অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর, জাস্টিস ফ্লয়েড। নেক্সট কোয়েশ্চন নাম্বার 23, নেক্সট কোয়েশ্চন নাম্বার 23, জাস্টিস ইন গার্লস অর দিস প্লে হ্যাজ বিন শোন অ্যাজ সিম্প্যাথেটিক অ্যান্ড স্পেয়ারিং, ফেয়ার অ্যান্ড জাস্ট, আনসিম্প্যাথেটিক অ্যান্ড আনস্পেয়ারিং বেস টু দ্য রিচ। নেক্সট সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, ফেয়ার অ্যান্ড জাস্ট। নেক্সট কোয়েশ্চন নাম্বার 24, হোয়াট ইজ দ্য জেনারেল ইম্প্রেশন অফ দ্য মালায়ান্স অ্যাবাউট দ্য লাগুন, তাদের লাগুনকে নিয়ে মালায়ানদের কি জেনারেল ইম্প্রেশন ছিল, অর্থাৎ তাদের ধারণা বা তাদের মতামত কী ছিল। 24 সঠিক উত্তর হয়ে যাবে, দে বিলিভ ইট টু বি আ প্লেস ওয়ার ওয়ার্ল্ড অ্যাসপেক্ট অ্যান্ড ঘোষলি রেপুটেশন। নেক্সট কোয়েশ্চন নাম্বার 25, হোয়াই ওয়াজ দ্য অথার ইন্টারেস্টেড টু হিয়ার উইলসন স্টোরি ফ্রম দ্য ম্যান হিমসেলফ, কেন অথার দ্য লোটাস ইটারে উইলসনের মুখ থেকেই তার গল্পগুলো শুনতে চেয়েছিল, কারণ উনি কোনো এক্সাজারেশন চাননি। তাহলে সঠিক উত্তর 25 হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ, ইন অর্ডার টু গেট ফার্স্ট হ্যান্ড নলেজ অফ দ্য স্টোরি উইদাউট এক্সাজারেশন। নেক্সট কোয়েশ্চন নাম্বার 26, দ্য ফ্যাক্ট দ্যাট জিমস ফর্মাল নেম ইজ সো গ্র্যান্ড, মিস্টার জেমস ডালিংহাম ইয়ং, অ্যান্ড দ্যাট হি ইজ সো পোর ইজ অ্যান এক্সাম্পল অফ, কি না ভার্বাল আইরনি, এটা আমরা আগে সেটেও পেয়েছিলাম। 26 সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ, ভার্বাল আইরনি। নেক্সট কোয়েশ্চন নাম্বার 27, হু ইজ অর আর দ্য অক্স ইন দ্য স্টোরি দ্য অক্স, আমরা জানি এখানে মিসেস থার্লো অক্স, মানে মিসেস থার্লোকে অক্সের সঙ্গে তুলনা করা হয়েছে। 27 সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ। নেক্সট 28, দ্য উডেন পিস ইন হুইচ দ্য স্টোরি অফ চিলড্রেন অ্যান্ড দেয়ার আঙ্কেল ওয়াজ কার্ভড আউট ওয়াজ রিপ্লেসড বাই আ মার্বেল ওয়ান, অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, আ মার্বেল ওয়ান। নেক্সট কোয়েশ্চন নাম্বার 29, দ্য থ্রি মেইন প্রিন্সিপল অ্যাডভাইসড বাই হিল ফর গুড রাইটিং, তিনটি প্রিন্সিপাল উনি সাজেস্ট করেছেন ভালো লেখা লেখার জন্য। তো এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে 29 অপশন নাম্বার সি, ক্লিয়ার লজিক্যাল থিঙ্কিং, স্টক অফ ভোকাবুলারি, রেগুলার অ্যান্ড ফ্রিকুয়েন্ট রাইটিং। নেক্সট কোয়েশ্চন নাম্বার 30, ফেমিনাইন অফ জার, জারের ফেমিনাইন কী হবে? জারিনা, অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট 31, প্লুরাল ফর্ম অফ অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেলের প্লুরাল ফর্ম কী হবে? অ্যাটর্নি জেনারেলস, এস যোগ হয়ে যাবে একটা। নেক্সট কোয়েশ্চন নাম্বার 32, এভরি প্যাসেঞ্জার মাস্ট প্রিজার্ভ ড্যাশ টিকিট টিল দ্য এন্ড অফ ড্যাশ জার্নি, হিজ অ্যান্ড হিজ, এখানেও হিজ হবে, এখানেও হিজ হবে। নেক্সট কোয়েশ্চন নাম্বার 33, হি ইজ দ্য ম্যান আই সো, ইন দিস সেন্টেন্স দ্য রিলেটিভ প্রোনাউন অমিটেড, এখানে একটা রিলেটিভ প্রোনাউন অমিট করা আছে, তো সেটা কি? হি ইজ দ্য ম্যান হুম আই সো, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চন নাম্বার 34, টিক দ্য রাইট চয়েস, এই সেন্টেন্সগুলোর মধ্যে সঠিক কোনটা হবে? তো আমি এখানে পড়ছি না, সঠিক উত্তর বলে দিচ্ছি, বোথ বি অ্যান্ড সি, ব্রেকিং অফ স্টোন ইজ দ্য মোস্ট টায়ারিং জব, ব্রেকিং অফ স্টোনস ইজ দ্য মোস্ট টায়ারসাম জব, দুটোই ঠিক হবে। নেক্সট কোয়েশ্চন নাম্বার 35, When an adjective is placed after the verb and express what is declared of some person or thing, it is called, এটাকে আমরা কি অ্যাডজেক্টিভ বলবো? আমরা অনেকবার এগুলো পড়েছি, এটাকে বল, যখন কোনো ভার্বের আগে অ্যাডজেক্টিভ বসবে এবং তার ব্যাপারে কি বলবে না, এক্সপ্রেস হোয়াট ইজ ডিক্লেয়ার্ড অফ সাম পার্সন, তার ব্যাপারে কি বলা হয়েছে সেটা ডিক্লেয়ার করবে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ, অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কিন্তু যদি এটা নাউনের আগে অ্যাডজেক্টিভটা বসতো তখন হয়ে যেত অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, যেহেতু ভার্বের আগে বসেছে তাই হয়ে যাচ্ছে প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। নেক্সট 36, দ্য নাউন ফর্ম অফ দ্য ভার্ব স্ট্রাইক ইজ, স্ট্রাইকের নাউন ফর্ম কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, স্ট্রোক। নেক্সট অপশন কোয়েশ্চন নাম্বার 37, ইন দ্য সেন্টেন্স দ্য সোলজার স্যালিউটেড দ্য ন্যাশনাল ফ্ল্যাগ, দ্য ওয়ার্ড স্যালিউটেড ইজ, এখানে স্যালিউটেড কথাটা ওয়ার্ডটা কী, পাস্ট টেন্স অফ আ ফাইনাইট ভার্ব, অ্যান ইনফিনিটিভ, অ্যান অক্সুলারি, নাকি অ্যান অ্যাডজেক্টিভ? তো এখানে সঠিক উত্তর কী হবে 37, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, পাস্ট টেন্স অফ আ ফাইনাইট ভার্ব। নেক্সট কোয়েশ্চন নাম্বার 38, মোর ওভার কমা উই ওয়ার গিভেন সাম গিফটস, দ্য আন্ডারলাইন ওয়ার্ড অ্যাক্ট অ্যাজ, এই মোর ওভারটা কিসের মতো কাজ করছে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ,
an adverb qualifying the whole sentence. একটা অ্যাডভার্ব যেটা কিনা পুরো সেন্টেন্সটাকে কোয়ালিফাই করছে. নেক্সট কোয়েশ্চেন নাম্বার 39, the word enough when used as an adverb. যখন আমরা enough শব্দটাকে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করব কোনো একটা সেন্টেন্সে, তখন সেটা কি কখন ব্যবহৃত হবে বা কোন জায়গায় ব্যবহৃত হবে? 39 এর সঠিক উত্তর হবে অলওয়েজ ফলোজ দ্য ওয়ার্ড ইট কোয়ালিফাইজ, যেই ওয়ার্ডটাকে এটা কোয়ালিফাই করবে তাকে ফলো করবে. নেক্সট কোয়েশ্চেন নাম্বার 40, হি শাউটেড ড্যাশ me to get out of his way. Lekin sathik uttar ki hobe? Ekhane sathik uttar at me, shouted at me. Next question number 41, a group of people succeeded dash the party. Ki hobe ekhane? 41 e sathik uttar hobe succeeded from the party. Next question number 42, the conjunction denoting an inference such as therefore, for, etc. is called. Ami bolechhilam jokhon kono inference bojhabe tokhon hoye jabe ইলিটেটিভ কনজাংশন. ওকে, ইলিটেটিভ কনজাংশন অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর. এগুলো আমি আগেও অনেকবার ডিসকাস করেছি, তোমরা যদি কেউ ভালোভাবে আরও ডিটেলস অ্যানালাইসিস চাইছো তবে আমার আর কে খাটুয়ার যে গ্রামার প্র্যাকটিস সিরিজগুলো আমি করেছি ওখানে ওই ভিডিওগুলো দেখতে পারো, ওখানে এই সব প্রশ্নগুলো প্রায় সব ডিটেলসে বলা আছে এবং অ্যানালাইসিস করা আছে. নেক্সট কোয়েশ্চেন নাম্বার 43, ইউ হ্যাভ ডান আ ভেরি গুড জব বয়েজ, ওয়েল ডান. এখানে ওয়েল ডান কি? ইন্টারজেকশনাল ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ, নাউন ফ্রেজ, এলিপটিক্যাল ফ্রেজ? তো এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? 43 সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, এলিপটিক্যাল সেন্টেন্স. এটা কিন্তু ইন্টারজেকশনাল ফ্রেজ হিসেবেও ব্যবহার হয়. নেক্সট কোয়েশ্চেন নাম্বার 44, ইচ বয় ওয়াজ গিভেন প্রাইজ, আন্ডারলাইন ওয়ার্ড. এটা তো আমরা সবাই জানি ইচ কীভাবে ব্যবহার হয়, এটা জেনারেল ডিটারমাইনার. ইচ, সাচ, এভরি, এগুলো সব জেনারেল ডিটারমাইনার. নেক্সট কোয়েশ্চেন নাম্বার 45, দিস বুক রিডস ওয়েল, দিস সেন্টেন্সেস আমরা এটা জানি এটাকে বলে কোয়াসি প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ ইন সেন্স বাট প্যাসিভ ইন ফর্ম. কোয়াসি প্যাসিভ ভয়েস, এটাকে মিডিল ভয়েসও বলা হয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি অ্যান্ড সি বোথ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 46, ইজ দ্য কারেক্ট অপশন টু টার্ন দ্য গিভেন সেন্টেন্স টু প্যাসিভ ভয়েস, লেট আস প্ল্যান্ট ট্রিজ। এটাকে প্যাসিভ করতে গেলে কোনটা, নিচের কোনটা ঠিক হয়ে যাবে? সঠিক উত্তর হবে এখানে 46 এর অপশন নাম্বার ডি, লেট ট্রিজ বি প্ল্যান্টেড। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 47, দ্য কারেক্ট অপশন অন চেঞ্জিং দ্য গিভেন সেন্টেন্স টু ইনডাইরেক্ট স্পিচ উইল বি, আই সেড টু মাই ফ্রেন্ড প্লিজ হেল্প মি গেটিং ইন টু দ্য বাস। তো সঠিক উত্তর হবে রিকোয়েস্ট হবে এখানে। তো এখানে আমি কোথায় একদম লাস্টেরটা রয়েছে অপশন নাম্বার ডিটা, আই রিকোয়েস্টেড মাই ফ্রেন্ড টু হেল্প মি গেটিং ইন টু দ্য বাস, অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 48, লং লিভ দ্য কিং, দ্য গিভেন সেন্টেন্স ইজ। এটা আমি একাধিকবার করিয়েছি, এটা 48 তোমাদের হোমওয়ার্ক রইল, লং লিভ দ্য কিং। এটা কোন মুডের উদাহরণ তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 49, আই অ্যাম ফন্ড অফ রিডিং অফ হিস্ট্রি বুক, দ্য আন্ডারলাইন পোর্শন। এখানে কী হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে ভার্বাল নাউন। কেন না রিডিং এই যে আইএনজি যুক্ত ভার্বটার আগে, আইনিযুক্ত ভার বা এটাকে আমরা নাউনও বলতে পারি, আইনিযুক্ত নাউনটার আগে কী রয়েছে না দ্য আর্টিকেল রয়েছে এবং পরে অফ প্রিপোজিশন রয়েছে, তাই এটা হয়ে যাচ্ছে আমাদের ভার্বাল নাউন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 50, দ্য সান হ্যাভিং রাইজেন, দ্য ক্যাপ্টেন অর্ডার টু মার্চ ফরওয়ার্ড, দ্য সান হ্যাভিং রাইজেন এই যে পোর্শনটা এটা কী ফ্রেজ? তো এটা একটা অ্যাবসোলিউট ফ্রেজের উদাহরণ, অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এটা আমি এর যে প্র্যাকটিস সেট নাম্বার 3 ছিল সেখানে আমি এটা ডিসকাস করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। কোয়েশ্চেন নাম্বার 51, দ্য বয় হুজ রেজাল্ট ওয়াজ গুড ওয়াজ অ্যাওয়ার্ডেড। এখানে আন্ডারলাইন পোর্শনটা কোন ক্লজ? তো দ্য বয়ের ব্যাপারে পরের সেন্টেন্সটা বলা হচ্ছে যার রেজাল্টটা খুব সুন্দর বা খুব ভালো, তো এটা একটা রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজের উদাহরণ। 51 বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট 52, দ্য বয় আই থিঙ্ক ইজ হ্যান্ডিক্যাপড, এটা একটা কী? এই যে আন্ডারলাইন যে ফ্রেজটা এটা কী? এটা একটা প্যারেন্থেটিক এক্সপ্রেশন, যেমন আই থিঙ্ক, ইউ নো, ওকে, তারপরে সো, এই সবগুলো কি? এগুলোকে বলা হয় প্যারেন্থেটিক এক্সপ্রেশন, কারণ এগুলো একটা যখন আমরা একটা কথা বলি একটা সেন্টেন্সের ওয়ার্ড ফ্লোকে ইন্টারাপ্ট করে কোনো রকম মানে পরিবর্তন করা ছাড়াই, অর্থাৎ এগুলোকে অর্থাৎ প্যারেন্থেটিক এক্সপ্রেশন সেন্টেন্সে তুমি অ্যাড করতে পারো এবং রিমুভও করতে পারো, কিন্তু তাতে সেন্টেন্সের কোনো ক্ষতি হবে না বা কোনো মানে পরিবর্তন হবে না, তাই এটাকে বলা হয় প্যারেন্থেটিক এক্সপ্রেশন। আই থিঙ্ক, ইউ নো, এরকম আমরা একাধিক ব্যবহার করে থাকি শব্দ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 53, ফাইন্ড আউট দ্য রং স্টেটমেন্ট। তো এগুলো পড়ে তোমাকে বুঝতে হবে চারটে আছে। সিন্স রেফার টু আ পয়েন্ট অফ টাইম ইন দ্য পাস্ট, ফর রেফার্স টু আ স্পেস অফ টাইম, নেক্সট কী আছে দেখে নেব, ফ্রম রেফার্স টু আ পয়েন্ট অফ টাইম ইন অল টেন্সেস, আনটিল অ্যান্ড আনলেস হ্যাভ পজিটিভ সেন্স। তো 53 সঠিক উত্তর দেবে অপশন নাম্বার ডি, আনটিল অ্যান্ড আনলেস হ্যাভ পজিটিভ সেন্স। তো এটা ভুল, এরর, আমাদেরকে এররটা খুঁজতে বলেছিল যে নিচের কোনটা ভুল, তো এখানে আনটিল আর আনলেস কখনোই পজিটিভ সেন্সে ব্যবহার করা হয় না। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 54, টু বি লাইক আ ফিস আউট অফ ওয়াটার, এই ইডিয়মটার মানে কী? এই ইডিয়মটার মানে হচ্ছে একটা মানে কী বলবো, কাউকে একটা সিরিয়াস ট্রাভেলে ফেলে দেওয়া,
ঠিক আছে, টু ফিল আনকমফোর্টেবল সিচুয়েশনে ফেলে দেওয়া, কাউকে একটা আনকমফোর্টেবল সিচুয়েশনে ফেলে দেওয়া, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ফাইভ, এবং আজকে সেটির শেষ প্রশ্ন, উইচ সেকশন অফ দ্য ফলোয়িং সেন্টেন্স হ্যাজ অ্যান এরর ইফ এনি, কালিদাস ইজ আ শেক্সপিয়ার অফ ইন্ডিয়া, এখানে ইজের পরে আ হবে না, এটা দা হবে, তো অপশন নাম্বার বিতে রয়েছে আমাদের এরর। ওকে, এই ছিল আজকে আমাদের 55টি কোয়েশ্চেন এবং তাদের উত্তর, আশা করি সেশনগুলো তোমাদের ভালো লাগবে। এই সেশনে আমি খুব একটা ডিসকাশন করলাম না মানে গ্রামারগুলো, কারণ এইখানে যতগুলো গ্রামার ছিল প্রত্যেকটা গ্রামার আমরা আগের সেটগুলিতে কমন পেয়েছি এবং আমি প্রত্যেকটাকেই ডিসকাশন করেছি একটা একটা করে, তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। পরবর্তী আমি আরও একটা সিরিজ আনতে চলেছি, কিপ ওয়াচিং লার্নিং মোড, থ্যাংক ইউ।